হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনারা যে দেখতে পাচ্ছেন J316, এটা চার্জিং এরর প্রবলেম, চার্জিং টেম্পারেচার টু লো। তো এই সমস্যাটা নর্মালি থার্মোস্ট্যাট থেকে হয়ে থাকে। তো আপনাকে দেখাবো এটা আজকে কীভাবে ফিক্স করতে হয়। খুবই ইজি এবং খুবই শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাপারটা। এটা যেখানে যেহেতু এখানে মাইক্রোফোন থাকে, তো সেই ক্ষেত্রে এখানে আপনি হট গান ইউজ না করে আয়রনটা ইউজ করাটাই বেটার। আমরা একটা সেম বোর্ড নিয়ে নিলাম। সেম বলতে এটা G532, J5, J7 প্রাইম, সব বোর্ডে থার্মোস্ট্যাটগুলো দেওয়া থাকে। সেখান থেকে খুলে নিলাম। আগে থার্মোস্ট্যাট রিমুভ করে নিয়েছি আমরা। জাস্ট তাতালের সাহায্যে আমরা এটাকে আয়রনের সাহায্যে সুন্দর করে এখানে দুই পাশে একটু ঝালাই করে বসিয়ে দিব। এই খুবই সফট হ্যান্ডের কাজটি করতে হবে। আপনারা চাইলে আয়রনের জায়গায় হট গানও ইউজ করতে পারেন, বাট আমার কাছে আয়রন দিয়ে ইজি মনে হয়। এবং অনেক সময় খুব ছোটো পার্টস হলে দেখা যায় হট গান ইউজ করলে উড়ে যায়, কিংবা আপনার ওভার টেম্পারেচারে বোর্ড ফুলে যায়, কিংবা মাইক্রোফোনের প্রবলেম হতে পারে। আর যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবে করতে পারেন। জাস্ট জিনিসটাকে রিপ্লেস করলাম, একটু ওয়াশ করবো আমরা। এটাকে ডিসেম্বল করব, ব্যাটারিটাকে কানেক্ট করব, চার্জারটা কানেক্ট করে চেক করব। যদি আপনাদেরকে ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আর নতুন নতুন অনেকগুলো সলিউশন আপনারা পেয়ে যাবেন। দেখুন এখন চার্জ হচ্ছে, কোনো টেম্পারেচার এরর প্রবলেম দেখাচ্ছে না। ওকে, থ্যাংক ইউ, সি ইউ।